হাত পড়ে যাবে। ঠিক আছে। তিনের পজিশন থাকবে, আরও এখানে মিলবে, আর এইটা মিলবে এটার সঙ্গে সিঙ্গেল পয়েন্ট, তিনের সঙ্গে সিঙ্গেল পয়েন্ট মিলবে। ক্যামের পজিশন থাকবে, এখানে মিলবে এই দাগটা, এখানে মিলবে, আর সেমভাবে এই দাগটা এখানে মিলবে। ক্যামের পজিশনটা দেখা ব্যাপার আছে। ক্যামের পজিশনটা মিলবে ইনলেটটা ঢুকবে, ক্যামে 1 নম্বর ইনলেট ঢুকবে, আর 1 নম্বরে এক্সজস্ট বেরোবে। ইনলেট ঢোকার পজিশন থাকবে, এক্সজস্ট বেরোনোর পজিশন থাকবে, বেরোনোর পজিশন থাকবে। ইঞ্জিন খুললে এক্সজস্টটা বেরিয়ে যাবে, ইনলেটটা ঢুকবে। চেনের পজিশন এখানে থাকবে ওটা, আর অ্যারো থাকবে, অ্যারোর সঙ্গে মিলে থাকবে। এটা সিঙ্গেল পয়েন্ট থাকবে, সিঙ্গেল পয়েন্টে অ্যারোটা মিলবে, আর নিচের পজিশন থাকবে সিঙ্গেল পজিশনে দাগটা থাকবে। এটাই টাইমিং হয়ে যাবে।